আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল ভাই ও বোনেরা অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবসময় ভালোবাসা দিয়ে পাশে রাখবেন এই আশা ব্যক্ত করি। তো আপনারা যাদের বাড়িতে হাঁস মুরগি কবুতর এগুলো আছে তারা যে কোনো সমস্যার জন্য সমাধান চাইতে পারেন বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলতে পারেন। আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের ভিডিও দিয়ে থাকি। তাই আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখবেন, কেননা আমরা সবাই কম বেশি হাঁস মুরগি কবুতর এগুলা লালন পালন করি বাসা বাড়িতে। তো আপনারা যে কোনো সমস্যায় তাৎক্ষণিক সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিম দিছে, ওই যে তা দিচ্ছে ডিমে 4 জোড়া কবুতর ডিম দিছে মোট। দেখা যাক কয় জোড়া কি হয়। আর এইটা হলো ওর বাচ্চা, আগেরটা একটা বাচ্চা আছে।